এখন ঠান্ডা পড়ছে, চারিদিকে সকালবেলা কুয়াশা, আবার সন্ধ্যাবেলাও কুয়াশা। এই সময় ছাগলের বিভিন্ন রোগের সমস্যা হয়েই থাকে। ঠান্ডা লাগার ভয়, সর্দি, কাশি, তাছাড়া জ্বরও হতে পারে। এই টাইমটা যদি ঠিকঠাক ছাগলের ট্রিটমেন্ট করা যায় তাহলে ছাগলগুলো রোগ ব্যাধির হাত থেকে অন্তত ঠিক থাকবে। এই জন্য খেয়াল রাখতে যতটা কেয়ার করা যায়, যতটা লক্ষ্য নজর রাখা যায়, তো যতটা ঠান্ডা কম লাগানো যায় বা প্রয়োজনে একদমই ঠান্ডা যাতে না লাগে সেই ব্যবস্থাও করা উচিত। নমস্কার বন্ধুরা, sroyspecial ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আর আমি সুব্রত রায় আপনাদের সঙ্গে আছি। আজকের আমরা যে বিষয়টা আলোচনা করব যে আমি ছাগল পালনটা কিভাবে করি, মানে কিভাবে করি বলতে আমি সকাল থেকে সন্ধ্যা অবধি ছাগলটাকে কী করি। আমার ছাগল ছিল অনেক, এই মুহূর্তে আমার কাছে বেশি ছাগল নেই, খুবই অল্প পরিমাণে ছাগল, কারণ আমার টাকার দরকার ছিল খুব মাঝে পড়ে। আমি আগেই বলেছি আমার এক টাইম আমার বাবা মারা যাওয়ার পরে আমার টাকার টান ছিল খুব, সেই টাইমটা পাওয়ার আমি অনেক ছাগল বিক্রি করে দিই। এরপরেও কিছুদিন পর আবার আমার একটু টাকার সমস্যা হয়, যার জন্য আমি আবার ছাগল বিক্রি করি, যার জন্য আমার কাছে এখন ছাগল বলতে গেলে খুবই কম, যার জন্য আমার এত ছাগল দেখাতে পারি না। আর তার থেকে বড় জিনিস হচ্ছে এখন যে কটা গাভী আছে সব কটা গব্ন হয়েছে, আবার মানে আবার 6 মাস মধ্যে আবার অনেকগুলো ছাগল আশা করছি খামারে হয়ে যাবে। এছাড়াও আমার খোড়োতে ইচ্ছা আছে আরও 2-1টা ছাগল ব্ল্যাক বেঙ্গল আনার, কেননা দেখেছি ক্রসবিটগুলো 9 মাস 1 বছর হয়ে যাচ্ছে, তারপরে ডাক নিচ্ছে। ততদিনে আমার ব্ল্যাক বেঙ্গল অলরেডি 1-2বার বাচ্চা হয়ে যাবে, ওই জন্য চেষ্টা করছি আমি 2টা আবার ব্ল্যাক বেঙ্গল রাখবো, এই ক্রস ছাগলটা রাখবো না। ক্রস ছাগলে এই যেটা আছে এটাই থাকবে, নতুন করে আর ঢুকাবো না ক্রস ছাগল, কেননা ক্রস ছাগলে ডাক নিতে অনেক দেরি হচ্ছে, কিন্তু খাবার দাবার সবটা চলে যায়। যাই হোক, আজকে যে বিষয়টা আলোচনা করবো আমি ছাগল পালন পদ্ধতি। আমার মেনলি ঘরটা হচ্ছে যে খুব মানে ভালো তা নয়, বাসে রেলিং থাকতে পারে, কিন্তু উপরে তিরপল দিয়েছি, কারণ বর্ষা এবছর প্রচুর জল পড়েছে ছাগল ঘরে, আমি ভিডিও আপলোড করেছিলাম। আর খড়গুলোর অবস্থা খুবই খারাপ, আর আমার মেঝে মাটির, এখন ঠান্ডার সময় আমি খড় বিছিয়েই রাখি ছাগলকে, মানে মাটিতে যাতে ঠান্ডাটা না লাগে খড় বিছিয়ে রাখি, আর চারিদিকে তিরপল বা কাপড় দিয়ে ঘেরা। এইভাবেই মোটামুটি আমার ছাগলের বাসস্থানটা চলছে। চেষ্টা করতে হবে এই সময় ছাগল যাতে ঠান্ডাটা না লাগে, এই জন্য আমার যেহেতু খড়ের সমস্যাটা নেই, খড়টা প্রচুর পরিমাণে আছে, ওই জন্যে আমি মোটামুটি খড়গুলো নিয়ে ছাগলে বিছিয়ে দিই থাকার জন্য। সেই খড়টা প্রতিদিন রোদে দিই, আবার সন্ধ্যা হলে ঢুকাই, ঠিক আছে, এরকমভাবেই রাখি, রোদ খাইয়ে আবার সন্ধ্যাবেলা দিয়ে দিই। আবার যখন খুব নরম ভুসি হয়ে যায় তখন ওটা চেঞ্জ করে নতুন খড় আবার দিই, এরকমভাবেই মোটামুটি রেখেছি। আর আমার ছাগলটা বেশিরভাগ ব্ল্যাক বেঙ্গল, ক্রসবিট বললাম একটা আছে, 2টো অরিজিনাল ব্ল্যাক বেঙ্গল তো এখন পাওয়া মুশকিল, ওটাও হালকা ক্রস বলতে পারেন। এবার খাবারের কথা বলতে গেলে বলতেই হয় যে দেখতেই পাচ্ছেন আমার ভিডিওতে বেশিরভাগটা খাল আমার বাড়ির পাশেই, মানে ছাগল ঘরের পাশে। এই খালেই আমার যত শান্তি শাক, কলমি শাক, এছাড়াও নানান শাক এখানটায় হয়। বিশেষ করে আমি শান্তি শাক আর কলমি শাকটা বেশি পরিমাণে পাওয়া যায় আমাদের এখানে। আর এই শান্তি শাকটা এই টাইমটা এখন বেশিরভাগ পোকা লাগছে, এই টাইমটা খাওয়ালে আবার ছাগলের পায়খানা করার ভয়টা থাকে। আর ধান গাছ খাওয়ার ভয়তে আমি ধান গাছ লাঠি দিয়ে সব শুইয়ে দিই আলের ধারগুলো দিয়ে খাওয়াই, কারণ এই সময় ছাগল বেশ ভালো, মানে ধান যখন আসছে এই ধানটা এবার খাওয়ার জন্য খুব তাড়াহুড়ো করছে ছাগল যে ধানটা খাবে, ওই জন্য আমি মোটামুটি ধান গাছের ধারে ছাগল দিই না। আবার ধান গাছ খেলে পায়খানা করার ভয় থাকে, ওই জন্য আমি বেশি যতটা পাই টেনে বেঁধে সাইড করে রাখি। এইভাবে মোটামুটি চলছে। আর খালেই আমার ঘাসটা বেশি হয়, খালের 2 সাইডে পাড়ে আর খালে, এইভাবেই মোটামুটি খাওয়াই। এছাড়া আমার খড় আছে, খড়টাও খাওয়ানো হয়। এছাড়াও ভুসিটা এই মুহূর্তে আমার নেই, ভুসিগুলো আনতে হবে, মানে ভুসিটা খুবই দরকার, ক্যালসিয়াম ভুসি এগুলো লাগবে, এইগুলো আনতে হবে। যদি পারা যায় শীতকালে একটু বলেছিলাম শুকনো খাবার সম্ভব যদি হয়, সবাইকেই আমি বলি, যেটা আমি করবো। এবারে ঠান্ডা পড়ছে, কুয়াশা পড়ছে, এবার আমি ঠান্ডা পড়ার আগে কিছু শুকনো খাবার আনতে হবে ছাগলে খাওয়ানোর জন্য, এইগুলো তো করতেই হবে। ওষুধটা নিয়ে বলার মধ্যে আছে যেটা ক্যালসিয়াম খাওয়ানো উচিত এই টাইমটা, লিভার টনিক, যাতে খাবারটা আবার লিভার টনিকটাও খাওয়াতে হবে যাতে ছাগলের খাবারের চাহিদাটা ঠিকঠাক থাকে, হজম শক্তিটা যেন ঠিকঠাক আসে, কেননা ছাগল এই টাইমটা ঘাসটা কমে আসে, কুয়াশা পড়ছে তো ঘাসটা মরেই যাবে, ঘাসটা না থাকার চান্সটা বেশি থাকে, ওই জন্য তাদের খাবারের সমস্যা যাতে না হয় সেই জন্য চেষ্টা করতে হবে একটু ভিটামিন, মাল্টিভিটামিন হোক, মাল্টিমিনারেল হোক, এগুলো খাওয়ানো। এছাড়াও এই ঠান্ডার সময় আমি যেটা আগের ভিডিওতে বলেছিলাম আয়রন টনিক, বিভিন্ন রকম বাজারে অনেক আয়রন টনিক পাওয়া যায়, আপনারা
যে কোনো মেডিকেলে বললেও দেয়, আপনি নিয়ে নেবেন। আর আমি যদি কোনো নাম বলি সেইগুলো অনেকে ভাববেন যে হয়তো আমি প্রমোশনের জন্য করছি, ওই জন্য নাম বললাম না। এছাড়াও আপনি বিভিন্ন ছাগল সুস্থ রাখার জন্য বিভিন্ন ওষুধও পাওয়া যায়, আপনারা সেগুলোও কিনে খাওয়াতে পারেন। প্রয়োজনে আপনার যে লোকাল স্বাস্থ্যকেন্দ্রগুলো থাকে ব্লক ওয়াইজ, এই ব্লক স্বাস্থ্যকেন্দ্রে গিয়ে আপনি যে সমস্ত স্যারেরা থাকেন প্রাণী চিকিৎসক আর কি, তাদের সঙ্গে আপনারা কথা বলে বিভিন্ন ওষুধের নামও লিখে আনতে পারেন, এনে আপনারা বাজার থেকেও কিনে খাওয়াতে পারেন। এবং তাদের মতামত নিয়েই কেনা ভালো, কেননা শুধু ইউটিউব ভিডিও দেখে বা কারো কাছে শুনে সেই ওষুধগুলো না খাইয়ে ডাইরেক্ট সরাসরি যেহেতু তারা জানেন এই বিষয়ে বেশি অভিজ্ঞ, তাদের সঙ্গে কথা বলে সেই ওষুধগুলো লিখে এনে আপনারা খাওয়াতে পারেন। আর দেখুন আমার খালের দুই সাইডে দেখুন ছাগল বেঁধে এমন হয়েছে যে ধারের ঘাসটা পুরো ফাঁকা করে দিয়েছে। আর এখন জল চলে গেছে, মানে আমাদের তো নদীমাতৃক দেশ, নদীমাতৃক দেশ শুধু বলাটা ভুল হবে, মানে আমরা এমন একটা জায়গা থাকি পুরো নদীর ধারে, ওই জন্যই বললাম আমাদের এটা নদীমাতৃক দেশ। আমাদের পুরো একটুকুনি গৈমুখ খুলে দিলেই জল ফাঁকা, ঠিক আছে, যার জন্য একদম জল নেই, খালে কমে গেছে, অল্প পরিমাণে জল আছে। এই জলটা 2-5 দিনের মধ্যে থাকবেই না। মানে আমাদের যতটা বর্ষা যদি হয় গই খুলে দিলে জলটা চলে যায়। তো এবার খুব যদি ভারী বর্ষা হয় আর এক সমস্যা, তখন আবার নদীপথ কাটাতে হয় আমাদের। ওই জন্য এখানে জল নিকাশি ব্যবস্থা খুব ভালোও না খুব খারাপও না, মিডিয়াম। এতে যেহেতু এখন ধান পেকে আসছে, গৈমুখটা খুলে দিয়েছে, জল সব চলে গেছে, এই টাইমে এই ঘাসটা মোটামুটি খালের ঘাসটা এখন নিচে লেবে খেয়ে নিচ্ছে। আর আলের চারিদিকে এখন ঘাসটা আছে, কিন্তু আর 10-15 দিন পরে এই ঘাসটাও পাওয়া মুশকিল হয়ে যাবে, কারণ কুয়াশা পড়ছে তো বেশিরভাগ ঘাস পাওয়া যাবে না। এই হচ্ছে সমস্যা। ওষুধগুলো মোটামুটি ঘরে খাওয়াতে হবে ছাগলের এই টাইমটা। আর ছাগলের যতটা সম্ভব এই টাইমটা যদি ছাগল হিটে আনানো যায়, এই টাইমটা ভালোভাবে যদি ভালো ভিটামিন ভালো খাবার যদি পর্যাপ্ত পরিমাণে খাওয়ানো যায়, যে সমস্ত ছাগল এখনও ডাক নেয়নি তাহলে কিন্তু দেখবেন এই টাইমটা ছাগল ডাক নিয়ে নেয়। এই টাইমটায় ভিটামিন খাবার, ক্যালসিয়াম এগুলো ঠিকমতো পর্যাপ্ত পরিমাণে যদি খাওয়ানো যায় এবং তার সাথে খাবার সুষম খাবার, তাহলে ছাগল কিন্তু খুব তাড়াতাড়ি হিটে চলে আসে। এই টাইমটা হিটে যদি ছাগলকে খাবারের মাধ্যমে ভালো মতো খাওয়ানো যায়, মানে তার শরীরের যে চাহিদা সেটা যদি পূরণ করা যায়, তাহলে কিন্তু তাড়াতাড়ি হিটে আসলে এই টাইমটাই সবথেকে ভালো উপযুক্ত সময়। আজকে ভিডিওটা বেশি বাড়ালাম না, সব ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে।